এক সেকেন্ডে গরম পানি পাবেন এমন এক কল নিয়ে আসছে। দেখেন এখানে লাইট আসবে, এই যে দেখেন লাইট আসছে। হ্যাঁ, এটা সরাসরি আসবে। ডুপ্লিকেট প্রোডাক্ট যেটা সেটা পানি ছাড়া কেউ চেক করে দিতে পারবে না। গিজারের ফিটিং চার্জ দিয়ে আপনি এই গিজার কিনতে পারবেন এমন এক গিজার নিয়ে আসছে যেটা সম্পূর্ণ রিস্ক মুক্ত। আপনি ফজরের সময় নামাজ পড়তে উঠছেন, ঠিক আছে, এখন আপনি পানি গিজার ছাড়বেন কখন, আর পানি গরম সহকারে হ্যান্ড শাওয়ার সহ আপনারা গোসল করতে পারবেন গরম পানি। এটা আপনি পাঁচতলা বাড়িতে লাগান আর গাছতলা লাগান, সব জায়গায় পানি পাবেন। যেগুলো দেখা গেছে 2 নাম্বার কম দামি প্রোডাক্ট, ওগুলো দেখা গেছে বলো যে ভাই পানির প্রেসার লাগবে, এটা লাগবে সেটা লাগবে। শামীম ভাই, কলের মতো দেখতে এটা কি জিনিস ভাই? এক সেকেন্ডে গরম পানি পাবেন এমন এক কল নিয়ে আসছে। এক সেকেন্ডে গরম পানি? এক সেকেন্ডে গরম পানি পাবেন এটা দিয়ে। কিভাবে সম্ভব? আপনারা আগে হাজার হাজার টাকা খরচ করে গিজার লাগাইতেন না, আবার গিজারের খরচ যেটা লাগাইলে গিজারে দেখা গেছে বাসা ফুটা করতে হয়, বাসা ফুটা করো, ছাদ ফুটা করো, পাইপ টানতে হয়, কারেন্ট লাইন বেশি, দুনিয়া ঝামেলা। আধা ঘন্টা সময় লাগে যায় গরমই হইতে। এটার মধ্যে কি এক সেকেন্ডে গরম হয় পানি? এক সেকেন্ডের ভিতরে গরম হবে। এটা দিবেন সাথে সাথে ইনস্ট্যান্ট এখান থেকে গরম পানি বের হবে। তাই নাকি? ইনস্ট্যান্ট সাথে সাথে গরম পানি বের হবে। আপনারা গিজার যেই টাকা দিয়ে খরচ করে লাগান, সেই মিস্ত্রি মজুরি দিয়ে আজকে গিজার দিয়ে দিব। মানে গিজারের ফিটিং চার্জ দিয়ে আপনি এই গিজার কিনতে পারবেন এমন এক গিজার নিয়ে আসছে যেটা সম্পূর্ণ রিস্ক মুক্ত। আচ্ছা, এক সেকেন্ডের ভিতরে গরম পানি পাবেন সাথে সাথে গরম পানি। সাথে সাথে আপনি ফজরের সময় নামাজ পড়তে উঠছেন, ঠিক আছে, এখন আপনি পানি গিজার ছাড়বেন কখন, আর পানি গরম করবেন নামাজ পড়বেন কখন? এটার ভিতরে এক সেকেন্ডের ভিতরে গরম পানি বের হবে। মানে পানি ছাড়বে, পানি গরম বের হবে, পানি গরম বের হবে। আপনার গিজারের দিন শেষ, এখন গিজারের প্রয়োজন নাই কোনো। এক সেকেন্ডের ভিতরে পানি পাবেন। এটা দুইটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে কল সিস্টেম, যেটা হচ্ছে কি আপনার কল দেয়ালে বসায় যে আমরা নরমাল কল হিসাবে ইউজ করি, সেই কল এখানে দিবেন, গরম পানি ইনস্ট্যান্ট সাথে সাথে পাবেন। এটা হচ্ছে একদিকে গরম পানি, একদিকে ঠান্ডা পানি, একদিকে গরম পানি, একদিকে ঠান্ডা পানি। এটা পাবেন একটা কল। আর যারা শাওয়ার সহ চাচ্ছেন, যে আমার শাওয়ার সহকারে, হ্যান্ড শাওয়ার সহ আপনারা গোসল করতে পারবেন গরম পানি দিয়ে, এটা দিয়ে। আচ্ছা, ঠিক আছে, দুইটা কোয়ালিটি থাকবে এটার ভিতরে। আর এটা ব্র্যান্ডটা দেখায় দিই, সামনে আসেন, এই যে দেখেন ড্রপস ব্র্যান্ডের। এটা হচ্ছে কি আপনার ইংল্যান্ডের একটা ব্র্যান্ড। এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। ড্রপস ব্র্যান্ডেড হলো পাওয়ার সেভার। দেখা গেছে আপনার এগুলোর ওয়াট কিন্তু অনেক বেশি হয়। জি, তো ওয়াট বেশি হওয়ার কারণে অনেকে দেখা গেছে আপনি ইউজ করতে পারেন না ঠিকমতো। এটা কিন্তু আপনার পাওয়ার কনজাম্পশন অনেক কম করবে, ঠিক আছে, খরচ অনেক কম আসবে। বিদ্যুৎ খরচ অনেক কম আসবে। গিজার আপনি লাগাবেন, একটা গিজারে পানি গরম হতে লাগবে 15 থেকে 20 মিনিট, ঠিক আছে। তারপরে বিদ্যুৎ বিল বেশি যায়, অনেক ঝামেলা হয়। ঝামেলার দিন দরকার নেই। আপনার বাসায় নরমাল যে কলটা আছে, পানির কল, ওই কলটা খুলবেন, এই কলটা লাগায় দিবেন, এক সেকেন্ডের ভিতরে আপনি ইনস্ট্যান্ট গরম পানি পাবেন এটার ভিতরে। বাজারে তো ভাই অনেক কল আছে, ঠিক আছে। আমরা 1 নাম্বার 2 নাম্বার বুঝবো কিভাবে? 1 নাম্বার 2 নাম্বার বুঝবেন কিভাবে? এখানে আসেন, দেখায় দিই। এই দেখেন, এটা থাকবে সম্পূর্ণ, দেখছেন, মেটালের। এটা থাকবে মেটালের। অনেকগুলো দেয় আপনার পিতল কিন্তু কালো হয়ে ক্ষয় হয়ে যায়। এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের। এই ফিটিংটা অনেক হেভি থাকে, হলো ড্রাই কাস্টিং এর পাতলা। ওগুলো দেখা যায় 6 মাস 1 বছর ইউজ করলে ভেঙে যায়। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের এবং অনেক ওজন, ঠিক আছে, প্লাস অনেক মোটা। এটা আপনার পুরো কলের ওজন তো নিবেই, আপনি এটা কখনো ভাঙবে না। এটা অনেক হেভি। এটা প্লাস হলো আমরা এটা আপনাকে আর চেক করে দিব আর কি। দোকানে যদি এসে সরাসরি আসেন, আমরা চেক করে দিতে পারবো যে প্রোডাক্ট ওকে আছে। আপনি কোথাও কিন্তু এই জিনিসটা পাবেন না যে দোকানে আসলে এই কলগুলো বলো ভাই ফিটিং করেন, ফিটিং করলে পানি প্রেসার লাগবে, হ্যান ত্যান অনেক কিছু বলে। এরকম কিছুই না। আমরা দোকানে আসলে এটা সরাসরি আপনাকে চেক করে দিব যে ভাই ওকে আছে। দোকানে আসবেন, তারা সম্পূর্ণ চেক করে নিতে পারবে। এটা আমরা একটু লাইভে দেখাই দেন, আপনি লাইভে দেখাই দেন। আচ্ছা, এই যে প্রথমে কারেন্টের লাইন দিবেন। হ্যাঁ, প্রথমে কারেন্টের লাইন দিবেন। এই যে এখানে দেখেন, হ্যাঁ, কারেন্টের লাইনটা দিলাম। এখানে পাওয়ার সুইচটা অন করে দেন। পাওয়ার সুইচটা অন করলাম। হ্যাঁ, এখানে ফলো করবেন। এটা গরমের দিকে দিবেন। এই যে অপশনটা দিয়ে গরম। হ্যাঁ, আচ্ছা, দেখেন এখানে লাইট আসবে। এই যে দেখেন লাইট আসছে। হ্যাঁ, ঠিক আছে। এবং এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, কয়েলটা গরম হবে। অরিজিনাল প্রোডাক্ট চিনার উপায় হচ্ছে একটা, যেখান দিয়ে আপনার পানির প্রেসারটা যখনই সাথে সাথে আসবে, এখান দিয়ে আপনার টেম্পারেচার শো করবে। বাতিটা সরাসরি আসবে। ডুপ্লিকেট প্রোডাক্ট যেটা, সেটা পানি ছাড়া কেউ চেক করে দিতে পারবে না। পানি ছাড়া কেউ চেক করে দিতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো, এটা আপনি 5 তলা বাড়িতে লাগান আর গাছতলা লাগান, সব জায়গায় পানি পাবেন। যেগুলো দেখা গেছে 2 নাম্বার কম দামি প্রোডাক্ট, ওগুলো দেখা গেছে বলো যে ভাই পানির প্রেসার লাগবে, এটা লাগবে সেটা লাগবে, এটা কিছুই লাগবে না। করলে পানি আসবে না গরম, অনেক কাহিনী করে। কাহিনীর দিন নেই ভাই। যেখানে লাগাবেন চেক করে নেবেন, যেখানে লাগাবেন ওখানে আপনি কাজ করবেন। জাস্ট হলো পানি বের হইলেই হইলো। তো এগুলোর প্রাইসটা কেমন হবে ভাই? এটা আপনার রেগুলার প্রাইস, আপনি যদি বাজার থেকে এরকম একটা কল কিনতে যান অরিজিনাল ড্রপসের, এটা কিন্তু হবে 5,500 টাকা দিয়ে, সর্বনিম্ন প্রাইস। এখন আপনার আমরা দিব অফার প্রাইসে মাত্র 3500 টাকা। 3500 টাকা। এটা কি শাওয়ার সহ না শাওয়ার ছাড়া? শাওয়ার ছাড়াটা। শাওয়ার সহ যেটা আছে এটা দিব মাত্র 3800 টাকা। 3800 টাকা। এটা হচ্ছে শাওয়ার সহটা। এই যে যখন যার যেটা প্রয়োজন সবগুলাই নিতে পারবেন আপনারা। আচ্ছা, এগুলো তো গরম পানি প্রোডাক্ট, সিজনাল প্রোডাক্ট। হ্যাঁ, আমরা দোকানে তো আসবোই অবশ্যই ইনশাআল্লাহ।
কিন্তু এগুলা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ভাই এটা তো এগুলো অনেকে হচ্ছে কি ওয়ারেন্টি আমি গ্যারান্টি বলি আপনাকে, দিতেই পারে না, যেহেতু চেকই করতে পারে না, কিন্তু আমরা চেক করে দিব। সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা একটু বলেন। এটার বিষয়টা হচ্ছে কি আপনারা অনেকে বুঝে না, জানে না। সেটা হচ্ছে কি আপনারা আগে সবসময় আগে পানিটা ছেড়ে নেবেন, নর্মাল পানিটা, তারপর কারেন্টের সুইচটা দিবেন। সে থেকে যদি দেখা গেছে আপনার এটা কখনো নষ্ট হবে না। আর ডুপ্লিকেট যেগুলো আছে ওগুলো কি করে আপনার দেওয়ার সাথে সাথেই ভিতরটা জ্বলে যায় পানি না পাইলে। আপনি এটা ভিতরে আগে পানিটা ছাড়বেন, তারপর কারেন্টের লাইনটা দিবেন, অ্যাকুরেট আপনার এটা নষ্ট হবে না। 10, 15, 20 বছর ইউজ করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। তারপর সার্ভিস ওয়ারেন্টি তো আমরা 1 বছর দিয়ে দিব এটার সাথে। তো দর্শক, আপনার জিনিস আপনি যখন মানে সঠিকভাবে ইউজ করবেন, আশা করা যায় কখনো সমস্যা হবে না। জি। তারপর যদি 1 বছরের সমস্যা হয়, আমরা এটা ঠিক সার্ভিস করে দেওয়ার দেব, চেষ্টা করে দেবো, 1 বছর করব। সার্ভিস থাকবে আর জি। কি। আচ্ছা ঠিকানাটা দেখা দিই, এটা হচ্ছে কি এমএস সুপার স্টোর 53 নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়। নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায় এসে আপনাকে জিজ্ঞেস করবেন সুপার স্টোর কোনটা, আপনাকে দেখায় দিবে। এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে সুপার স্টোর, এমএস সুপার স্টোর, ফেসবুক চ্যানেল আছে, নাম্বার দেওয়া আছে। ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে যেখান থেকে নিতে যাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি পাবেন আপনারা।